হ্যালো গাইজ, আজকে একটি গিফট আনবক্সিং করব। এটা আমার ফার্স্ট ভিডিও। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তাহলে এটাকে এখন আমি আনবক্সিং করব। আর অবশ্যই যদি এরকম আনবক্সিং ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভালো লাগলে লাইক শেয়ার। এটা অ্যাকচুয়ালি দেখতে খুব সুন্দর। আর এটা এর চাইতে দেখতে সুন্দর লাগবে যখন এটাকে আমি ব্যাটারি এর ভিতরে সেট করব। তো দেখতে থাকুন। তো এর জন্য ব্যাটারি লাগবে, তো আমার কাছে ব্যাটারি নিয়ে নিয়েছি, নিপো। দেখতে থাকুন অ্যাকচুয়ালি কটা ব্যাটারি এর ভিতরে কটা ব্যাটারি লাগবে। ও, এটা ব্যাটারি দেওয়া আছে কোম্পানির সেট। যাই হোক, আমরা এখন ব্যাটারিটা ছেড়ে দেবো। তো এটাকে যেটা করা দরকার সেটা হচ্ছে অন্ধকারে এটাকে কী করতে হবে। এটাকে আমি এখন অন করব। ও, খুব সুন্দর একটি গিফট। মিউজিকটা খুব সুন্দর বাজছে। আর এটা ভিতরে 3টে ব্যাটারি আছে। আর এই সাইডে সোলার গোলাপ আছে, কিছু ঝিরিঝিরি পাতা আছে, আর এলইডি বাল্ব দেওয়া আছে। যদি গিফটটি নিতে চান তাহলে অবশ্যই আমাদের ঠিকানা মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ, ইসলামপুরে, একবার ঠিক বাস স্ট্যান্ডের যুব মহিদের সামনে। আর এরকম যদি ভিডিও দেখতে চান আনবক্সিং, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।